আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব জার্নি বাই বোট, যেটাকে আমরা বোট জার্নি বলে থাকি। সেই বিষয়টা নিয়ে বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক কিছু তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে আমরা গিয়েছিলাম তুরাগ নদীতে। দেখতেই পাচ্ছেন চারদিকে থই থই পানি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে আমাদের মতামত জানিয়ে আমাদের উৎসাহিত করবেন। এটা হচ্ছে আমাদের বোটের ইঞ্জিন রুম। এখান থেকে আসলে বোটটাকে কন্ট্রোল করা হয়। বোটের শক্তি এটাই। এটা হলো বোটের ইনসাইড। আর এটা হলো বোট থেকে বাইরের ভিউটা। দূরে দেখা যাচ্ছে একটা ইটের খোলা, যেটাকে আমরা ইট খোলা বলে থাকি। চমৎকার গতি, অনেকটা হেলে দুলে যাচ্ছিল নৌকাটি। মাঝে মাঝে কিছু চর ভেসে আসছিল আমাদের সামনে। দেখতে পাচ্ছেন ভাসমান চর। এভাবে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। স্বচ্ছ পানির প্রবাহ, চমৎকার পরিবেশ, বাতাস ছিল, রোদ ছিল। আমরা চেষ্টা করেছিলাম পুরো জার্নিটাকে এনজয় করতে, কারণ চারদিকে সুশীতল বাতাস, স্বচ্ছ পানির প্রবাহ। মাঝে মাঝে আমরা চেষ্টা করেছি হাত দিয়ে পানি ছুঁয়ে দেখার। মুহূর্তগুলো চমৎকার ছিল আসলে। এটা হলো আমাদের বোটের অগ্রভাগ, সামনের সাইড। আমরা চলতি পথে একটু থেমেছিলাম আমাদের একজন যাত্রী, ওনাকে ওঠানোর জন্য। আসলে ইনি হলেন আজকের এই জার্নির অন্যতম কারিগর, যিনি আসলে আমাদের এই জার্নিটাকে প্যাট্রোনাইজ করেছেন। তো তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন পেছনে কলসি আছে, কলসিতে ভরা পানি। তারপর উনি কিছু খাবারের ব্যবস্থা করেছিলেন। তো এরপর আবার আমরা ওখান থেকে যাত্রা শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। ধীরে ধীরে আমরা আমাদের গন্তব্যের দিকে যাচ্ছিলাম। এখানে জাকির বসা ছিল সামনে। জাকির চেষ্টা করছিল সামনে থেকে ভিউগুলো স্মৃতিতে তুলে রাখতে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, আমরা এই ব্রিজের নিচ দিয়ে এখন যাব। দেখতে পাচ্ছেন ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। চমৎকার একটা ভিউ, আলহামদুলিল্লাহ। এখানে আমাদের কবির ভাই আছেন, আমাদের বাকি যাত্রীরা আছেন, যারা আসলে এই জার্নিটাকে অনেকটা সুন্দর করেছেন। গ্রামের একটা ভিউ। এই পাশ দিয়ে আমাদের আরেকটি ট্রলার চলে যাচ্ছে, ফাঁকা ট্রলার। একটা বিজির একটা নদীপথ। দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে। দ্বীপ বলতে যেটা বোঝায় চরের মতো আর কি। আসলে এটা বর্ষাকালে এখানে পানি থাকে। এটা নদীর একটা পাশ। এখন আমরা নদীর মাঝামাঝিতে আছি। আস্তে আস্তে আমরা গন্তব্যের কাছাকাছি চলে যাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে অন্যান্য ভিডিওগুলো আপনারা সহজেই পেতে পারেন। আরও ভিডিও নিয়ে আবারও উপস্থিত হবো আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।